নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার পাকশালাতে সবাইকে স্বাগত। আজকে আমি একটি চাইনিজ রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি চিলি চিকেন। চিলি চিকেন খেতে সকলেই ভীষণ পছন্দ করে, আর এটা বানানোও ভীষণ সহজ। অনেকেই কিন্তু এই চিলি চিকেন খুবই ভালো বানান। আমি কিভাবে চিলি চিকেন তৈরি করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। চিলি চিকেন বানানোর জন্য 600 গ্রাম বনলেস চিকেন আমি নিয়েছি, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে। এখন আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচ লবণ, আর অ্যাড করে দেবো 2 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো ভিনিগার, আর দিয়ে দেবো 2টো ডিম দুটোকে আমি ফাটিয়ে চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো 7 চামচ কর্নফ্লাওয়ার। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। চিকেনটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে ম্যারিনেট করার জন্য 40 থেকে 45 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন আমি একটা সস বানানোর জন্য একটা বাটি নিয়েছি। এর মধ্যে 250 গ্রাম জল আমি অ্যাড করলাম, আর অ্যাড করলাম 4 টেবিল স্পুন টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি 4 চা চামচ সয়া সস, আর দিয়ে দেবো 4 চা চামচ চিলি সস। এগুলো দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, আর দিয়ে দেবো 3 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার গোলার সময় অবশ্যই রুম টেম্পারেচারে জলে গুলবেন, কোনো সময় গরম জলে গুলতে যাবেন না। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রেড চিলি পাউডার। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে রেখে দিচ্ছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 200 গ্রাম ভেজিটেবল অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিকেনের পিসগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। চিকেনগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। বাকি চিকেনগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। সমস্ত চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। চিকেন ভাজার তেলটাই আমি ব্যবহার করছি, আলাদাভাবে কোনো তেল আমি দিচ্ছি না। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রসুন কুচি, আর দিয়ে দেবো 2টো মিডিয়াম সাইজের পাপড়ি খুলে নেওয়া পেঁয়াজগুলো, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম চৌকো করে কেটে রাখা, আর দিয়ে দিচ্ছি লঙ্কা, সামান্য পরিমাণে লবণ, আর 1 চা চামচ ভিনিগার। খুব ভালো করে আমি নেড়ে দিচ্ছি। 1 থেকে 2 মিনিট মতো একটু ফ্রাই করে নিতে হবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে এবার অ্যাড করব আগের থেকে বানিয়ে রাখা সসটা দিয়ে অবশ্যই গ্যাসটাকে হাই করে দেবেন, কোনো সময় লো করবেন না। খুব ভালো করে 1 থেকে 1.5 মিনিট আমি ফুটিয়ে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা চিকেনগুলো দিয়েও আমি গ্যাসটাকে 1 মিনিট হাই ফ্লেমে করে দেব। চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এখন চিলি চিকেনটা ফুটে গেছে। এখন তৈরি হয়ে গেছে চিলি চিকেন। একটা প্লেটে আমি নামিয়ে নেব। চিলি চিকেন একেবারে তৈরি। এবার গরম গরম সার্ভ করব। এটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কমেন্টে জানাবেন। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি চ্যানেলে যখন নতুন কোনো রেসিপি দেবো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।